নন্দিনীর সংলাপ কথোপকথন পূর্ণেন্দু পুত্রী। চিল উড়ে গেলেও তার এক চিলতে ছায়া রেখে যায় কাপাস খেতে কিংবা ঢালু পাহাড়ের স্তনচূড়ায়। আর আপনি, আপনার মশাই দিনরাত কি এত কাজ বলুন তো? মহাভারত টহাভারত এপিক বাল্মীকি মুনি হয়ে যাচ্ছেন নাকি? 8 মিনিটের দেখা দিতেই 8 মাস। আপনি কি ডানা আঁটছেন শিকড়ের পিঠে, নাকি ডানার পিঠেই সেলাই করছেন শিকড়? কি জানি বাবা, যা কেরামতি আপনাদের, সব ফেলকেই তো হাতের মুঠোয়। হয়তো শুনবো বাতাসকে বেটোয়া ফুলের স্বরলিপি, সি মাইনাস সোনাটার মর্মর, কিংবা দেবতারুকে ছৌ নাচের দ্রিমদাদা দ্রিমদা। জাদুকর পিসি সরকার কবি ছিলেন কিনা জানি না, তবে আপনার মতো কবিদের হালচাল দেখলে মনে হয় সব কবিরাই জাদুকর। সত্যিকে মিথ্যের লাল নীল রুমাল কিংবা মিথ্যেকে সত্যির সাদা পায়রা বানাতে যাকে বলে ওস্তাদ। কি দরকার অত ছলছুতোর? মুখ ফুটে বলে দিলেই তো পারেন মশাই যে নন্দিনী, তুমি আমার কাছে এখন গলে যাওয়া মোম কিংবা পিদিমের পোড়া সলতে। তোমার আলোয় আর আগের মতো 700 মানে খুঁজে পাই না আমি। ফুরিয়ে যাওয়া এক বন্ধুৎসব তুমি এখন। গত 8 মাসে আপনাকে কমসে কম টেলিফোন করেছি 8 নং 72 বার। তাছাড়া সাধন, বর্ণালী, রাখাল, চিনু, যখন যাকে কাছে পেয়েছি চিঠিতে চিরকুটে সবিনয় নিবেদন লিখতে লিখতে হাতে জ্বর, বলতে বলতে মুখে পোকা, থুতু শুকিয়ে কাঠ। দুনিয়ায় আর কখনো কেউ কাজ করেনি, লেখেনি, আঁকেনি, যুদ্ধ করেনি। আপনি পয়লা নম্বর। সত্যি যা দেখালেন। এরকম কিছুদিন চললেই হয়তো আপনিও মহাকবি গেটে, তারপর আপনার নামে স্ট্যাচু, রাস্তা, জুতোর দোকান, অধ্যাপকের নোট বই, বিশ্ববিদ্যালয়ে লেকচার। তবে আর কি, মহারাজ শুভঙ্কর বাহাদুর কি যায়। আর আমি কোথাকার কি হরিদাসী বষ্টুমি, চোখে ভিক্ষের চুলি, গলায় খঞ্জনি বাজিয়ে গান। নিঠুরো হে, তোমার তাতে কান পাতবার কি দরকার? তোমার তো 59 কাজ, ধন্যী মানুষ বটে। সেদিন ছিল শনিবার। আমার মনে ঘুঙুর বেজে উঠল হঠাৎ। তুমি তাহলে নিশ্চয়ই আসছো। সারাদিন নিজেকে আছড়ে কাছড়ে কাছাকাছি, মন থেকে গুমড়োনো কষ্টের কষ, রাগ, দুঃখ, অভিমানের তেল ছিটে সব ঘষে মেজে শুকিয়ে ইস্ত্রি করে পরিপাটি। আলমারি ওয়ার্ড্রপ ঘেটে ঘুটে সবচেয়ে দামি অভ্যর্থনা। তুমি ম্যাজেন্টা ভালোবাসো, শাড়িতে সেই রং। তুমি বর্ষা দেখতে পাগল, তাই চোখের চারপাশে কাজল পড়া মেঘ। পরিশ্রান্ত হয়ে আসছো, বিছানা একটু নরম না হলে লাগবে, তাই আঁচলের ঘের কমিয়ে তুলতুলে 2 বালিশ। এইভাবে দিক বিদিক জেগে বসে মির্জাপুরের চাঁদ যাচ্ছিল গড়িয়াহাটায়। হঠাৎ দেখি আমার জানালায়। ঠাকুরছি, অন্যদিন এ সময় না চুলে চিরুনি, না চোখে পিদিম, আজ যে একদম মখমলে মখমলে আরব্য উপন্যাসের শাহজাদি। কি ব্যাপার, মনের মানুষ টানুষ কেউ, তার উপরে আবার এসরাজের মীর। আমি তো শুনে হেসে কুটি কুটি। তুই মুখ পুড়িয়ে আবার এসরাজ পেলি কোত্থেকে? ও মা, ওই তো পাচ্ছে তোমারই রোমকূপের রন্ধ্রে রন্ধ্রে, ছায়াবিথিকায়, কুঁড়িতে, পরাগে, গভীর এবং স্তব্ধ সমুদ্রের মাঝরাতে অনেকবারই এসরাজ শুনেছি আমি। অন্ধকার তার সমস্ত ব্যথা নিয়ে জলের উপর উপুর, আর লাখো লাখো জলপরি তার গায়ের আশে মুক্ত স্ফুলিঙ্গ। অন্ধকার যাতে সমুদ্রকে কাছে পায়, তাদের চুম্বনে আলিঙ্গনে কোথাও যেন থেকে না যায় দীর্ঘশ্বাসের ফাঁক। সেইভাবেই তারা অর্থাৎ জলপরীরা সাজিয়ে চলেছে ফুলশয্যার খাট। ভালোবাসা কতটা বর্ষা বাদলে ভিজলে এসরাজের কান্না হয়, সে আবার তোর কাছে শিখব নাকি? মুখে মেহি জর্দা চিবোতে চিবোতে চাঁদ চলে গেল দক্ষিণের পথে, তার মুচকি হাসির ওড়নাটাকে আমার মাথায় ঘোমটার মতো পরিয়ে। জানি ভাঁজ পড়েছে তোমার ভুরুতে, ভাবছ তোমাকে কাছে টানার গরজে এসব যেন এলেবেলে বানানো কথার হাতছানি। কি দিয়ে গড়ো তুমি আমাকে? অক্ষরে, ছন্দে, উপমায়, অলঙ্কারে, সাদা কাগজে, কালো কালির আঁচড়ে? কিন্তু তোমার মতো অমরত্বের তৃষ্ণায় আমি কাতর নই শুভঙ্কর।
আমি শুধু তোমাকেই চাই, তুমি যেমন ঠিক তেমনই। তুমি বলবে আমি যে বড় ভাঙা চোরা নন্দিনী, আমি অসমাপ্ত পাণ্ডুলিপির মতো কাটা ছেঁড়া জীর্ণ। হোক, সে তুমিই আমার স্বপ্ন। দয়া করো শুভঙ্কর, জীবনে আর একটা বার সুযোগ দাও আমাকে। আমি দর্পণ হই, পৃথিবীর স্বচ্ছতম দর্পণ, আর তুমি নিজেকে দেখে নাও সম্পূর্ণ একবার, এবং এই শেষবারের মতো আমাকে দাও তোমার অগ্নিজটাময় চুল। দেখো আমার চিরুনিতে তারা ফিরে যায় কিনা পুরনো শৃঙ্খলায়। আমাকে দাও তোমার শীর্ণ বাহু আর 5 আঙুলের রুগ্ন ডালপালা। দেখো আমি তাদের সর্বাঙ্গে পরিয়ে দিতে পারি কিনা বসন্তকালীন উৎসবের সাজ। দীর্ঘ সৈকত, লাল কাঁকড়াল অবিলল নতুন নতুন সুখের গর্ত, যেখানে বালি আর ঝিনুকের কারুকাজ মিলেমিশে মায়াবী কিংখাত, আর তাদের ছুঁয়ে নীল জলরাশির যে উৎফুল্ল এবং বিধ্বংসী সমুদ্র। একবার ভাসতে দাও এই বেহুলাকে সেখানে। দেখো পারি কিনা ধুয়ে দিতে তোমার রক্তের সংক্রামিত বিষ। শুভঙ্কর, যতই তুচ্ছ-তাচ্ছিল্য করো, ভালোবাসা এখনও সাবিত্রী। মৃত্যু অথবা মৃত্যুর মতন যে কোনো ধ্বংসের উদ্ধার মন্ত্র সে এখনও। প্রবলতম অনাবৃষ্টির পরও, এত বিভৎসতম সন্ত্রাসের পুনরাবৃত্তির পরও তার কপালে চির ইয়তির সিঁদুর টিপ। ভালোবাসার কাছে ফিরে এসো শুভঙ্কর। ভালোবাসা মানে সেই আবির বর্ণ আদিত্য, পৃথিবীর স্থলভাগের মাথায় যে পরিয়ে দেয় সহস্র শিখা মুকুট, আর জলভাগের গলায় সপ্তরশ্মির 7 নড়িহার। আমার কাছে আর একটু থাকো শুভঙ্কর। হাওয়ার বিরুদ্ধে এই আমি ছড়িয়ে দিচ্ছি আমার দীর্ঘ আঁচল। স্থির আলোক শিখার নিচে তুমি মগ্ন হও তোমার নির্মাণে ও সৃষ্টিতে।